আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ডিলাক্স জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি মতলব উত্তরের একটি বেডরুমের ডিজাইন দেখাবো, যা আপনাদের ফ্ল্যাট, বাসাবাড়ি, অফিস, শোরুম ইত্যাদিতে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। দর্শক, আপনার ভিডিওটি দেখতে থাকেন। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়াও নিত্য নতুন ডিজাইন পেতে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করুন।